হ্যালো, আমি এবং শাহরিন ইকরাম জাহান মুন বেরিয়েছি। দাও তাকাও, ফটোশ্যুট করতে। আমরা স্নো শ্যুট করব এবং এই যে ঝড় স্টর্ম, আমরা বাসে করে যে ম্যানহাটনে ফটোশ্যুট করব। দেখি কত দূর যাওয়া যায়। প্রত্যেকটা গাড়িতেই উইন্ডশিল্ড ওয়াইপার উঁচু করে রাখা আছে। Are you okay? Yeah. Okay. This is storm. কোন বাসে যেন যাবো? আমরা Q47 এখান থেকে ছাড়ে না ওই মাথা? হ্যাঁ ওই মাথা। আরো 15 মিনিট হাঁটতে। ফেরত গেলে হয় না? না, হ্যাঁ, ইটস ফান। ফানটা কিছুক্ষণ পরে তুফান হয়ে যাবে। এই যে ঝড়, ঝড়ের মধ্যে আমরা বেরিয়েছি। মনে হচ্ছে যেন হিমালয়ে যাচ্ছি, তাই না? পাহাড়ে যেয়ে উঠতে পারবো না। হ্যাঁ সেটাই, স্নোতে হাঁটাচলা করি। একদম হিমালয় চূড়ার দিকে যাচ্ছি। মানুষজন কেমনে হিমালয়ে যায়। মুসা ইব্রাহিম, তুমি কেমনে উঠছো ভাই? হ্যাঁ হ্যাঁ, না আমি ভাবছি মুসা ইব্রাহিম কেমনে হিমালয়ের উপর উঠলো এই স্টর্মে।